না জান ভিডিও করতেছি জান। তো ব্যাপার যেটা হয়েছে, এই ভাইয়া আমার কাছে একটু বাইকটা নিছে রাইড করার জন্য। জাস্ট উনি রাইড করতে গেল, আমি ভিডিও করতেছিলাম, আর দেখি যে ভাই ডান বাম না তাকায় ঘুরাই দিছে, আর অপোজিট সাইড থেকে আরেকটা বাইক এসে মেরে দিল জাস্ট আমার বাইকটাকে। উনি দেখেও ঘুরায় নাই। এই যে এখানে দেখেন কিটটা ভেঙে গেছে, সব খুলে গেছে আর কি কিছু। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। আর আপনারা জানেন যে আমার বাইকটা এক বড় ভাই নিয়ে চালাতে নিয়ে অ্যাক্সিডেন্ট করেছিল। তো এই হচ্ছে বর্তমান বাইকের সিচুয়েশন। তো গতকাল রাতে হচ্ছে কিশোরগঞ্জ থেকে ফিরছি, আর আজকে প্রায় বিকেল 3টা পার হয়ে গেছে আমি বাইকটা নিয়ে বের হয়েছি। এখন এই যে লুকিং গ্লাসটা এটা ভেঙে গেছে, আর এই কিটটা এটা চেঞ্জ করলে আর কি এটা পুরোটার দাম হচ্ছে 9,000 টাকা। তো আমি আপাতত চেঞ্জ করব না, দেখি এটা এই টুকরোটা রেখে দিছি। তো এই টুকরোটা এখানে মানে আঠা দিয়ে লাগাই দিবে। আমি যাব হচ্ছে চাঁদপুর মোটরসে গিয়ে আমরা জাস্ট এই সামনের হেডের অংশটা খুলবো, মানে কিটগুলো খোলার পর হচ্ছে ফয়সাল ভাই আরেকটা শপ দেখা দিয়েছে, আমরা সেখানে নিয়ে যাচ্ছি আমাদের এই ভাঙা অংশগুলো। এই যে এটা হচ্ছে খালেক মোটরস, এখানেই এই যে আমার কিটটা ঠিক করা হবে। তো এটা হচ্ছে খালেক মোটরস অ্যান্ড সার্ভিসিং, এখানেই আমি কিটটা ঠিক করে নিলাম। তো এই যে দেখেন মানে কি অবস্থা ছিল, আর এই যে এখন মোটামুটি আলহামদুলিল্লাহ হয়ে গেছে। আর এটা এখন মানে এটাকে ঘষে রং করলে জাস্ট কিছুই বোঝা যাবে না, রং না করা পর্যন্ত একটু ফাটা থাকবেই। এই হচ্ছে ভিতরের সাইডটা। আপনাদের যদি কারো এই ধরনের সমস্যা হয়ে থাকে, এটা হচ্ছে 60 ফিট রোডে, এই জায়গাটার নাম কি মামা? 60 ফিট রোডের এই যে কবরস্থানের পাশে এই ভাইয়ের দোকান, মানে মোল্লাপাড়া। আর এই মামার নাম হচ্ছে আব্দুল শুক্কুর, ইনি এই ধরনের কাজগুলো করে থাকে। যদি আপনাদের কারো সমস্যা থাকে, মানে কিট থেকে শুরু করে আপনাদের মানে বাইকের যাবতীয় প্লাস্টিক ঝালাইয়ের কাজ ইনি করে। তো এই যে দেখেন এই অংশটা পুরাটা ফেটে গেছিল, এই যে এই অংশটা যাই হোক ভিতর থেকে ঝালাই করা হয়েছে, সেটা আপনারা তো ভিডিওতে দেখছেনই। আর এই লুকিং গ্লাসটা মাছ দিয়ে ভেঙে গেছিল, তো এটাকে যাই হোক ঝালাই করা হয়েছে। তো 19-20 হয়েছে আর কি ব্যাপারটা, যদিও অ্যাকুরেট হয় নাই। এই মাঝের অংশটা মানে একটু বাঁকা হয়ে আছে। তো এই যে দেখেন এটা কীরকম আর হচ্ছে এটা কীরকম। তো যা হয়েছে হয়েছে আলহামদুলিল্লাহ। আর যেহেতু এখানে ফাটা আছে, তো এটা স্টিকারিং করার কারণে এই সাইডটাও করা হয়েছে। আর
যদি মানে এখন বাইকের লুকসটা কেমন আসতেছে এটা আসলে আমি জানি না, আলহামদুলিল্লাহ আমার কাছে ভালো লাগতেছে। যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো এই হচ্ছে বাইকের বর্তমান লুক। সেহেতু ছোটোখাটো একটা অ্যাক্সিডেন্ট করার পর বাইকটাকে রিপেয়ার করলাম, মানে আগের অবস্থায় ফিরাই নিয়ে আসার চেষ্টা করছি, কতদূর পারছি জানি না। তো আপনাদের থেকে বিদায় নিয়ে নিচ্ছি। ভালো লাগলে অবশ্যই ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার করবেন। ভালো থাকবেন সবাই, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।